হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অনেকদিন পর আজকে একটা নতুন ভিডিও। ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ। কিন্তু এই বদ দিদিটা দেখো কেমন ফ্ল্যাশ জেলে আমার ছবি তুলেছে, সেই জন্য চোখগুলো কেমন টর্চের মতো জ্বলছে। তো চলো আজকে দেখাই আমি দুপুরে কি খেয়েছি তোমাদের, তার ভিডিওটা। আজকে আমার দুপুরের মেনুতে ছিল সেদ্ধ মাংস, ভাত আর ওই মাংস সেদ্ধর জল, মানে এই স্যুপটা। তো চলো দেখে নাও, আর দেখে অবশ্যই জানাবে কেমন হয়েছে ভিডিওটা। রানী কি খাবে গো? রানী মাংস কই? তুমি মাংস খাবে? এদিকে এসো। এ বাবা, রানী মাংস খাবে। এই তো তোমার মাংস, মাংস সেদ্ধ। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আর কি খাবে? খাবে? চলো চলো চলো, হ্যাঁ চলো খাবে। চলো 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 চলো, আমি নিয়ে যাচ্ছি, চলো চলো। হ্যাঁ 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 হ্যাঁ, বসো। রানী কি খাবে? রানীর খিদে পেয়েছে। রানী কি খাবে? মাংস খাবে? ভাত খাবে? আচ্ছা, আগেই থালা ছেঁটে নিন। দাঁড়াও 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 দাঁড়াও। ঠিক আছে।
দুপুরের লাঞ্চ কমপ্লিট করার পর আমার মনে এত আনন্দ হচ্ছিল, তো দেখো আমি কেমন নাচছিলাম।